বিরিয়ানি আমাদের সবার কাছে পছন্দের একটি খাবার। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল এফজেরিনস কিচেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিটি দেখার জন্য। আজ আমি রান্না করব চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি রান্নার জন্য আমি নিয়েছি রোস্ট আকারের 8 পিস চিকেন, ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি 6 পট চিনি গুঁড়া চাল, ধুয়ে ছাঁকুনি দিয়ে রেখে দিয়েছি। আলু 200 গ্রাম নিয়েছি। আরও নিয়েছি শুকনো মরিচ গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, লবণ, রসুন নিয়েছি হাফ কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, টক দই 1 কাপ, আরও নিয়েছি কাঁচামরিচ, তেজপাতা 3টে, কালো এলাচ, সাদা এলাচ কয়েকটি, দারুচিনি 4-5টা ফেল, এবং নিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা, গুঁড়ো দুধ, এবং আরও নিয়েছি কাজু এবং কিশমিশ। এবারে ধুয়ে রাখা চিকেনগুলো একটি মিক্সিং বোলে নিলাম। আদা বাটা 2 চামচ, জিরা বাটা নিলাম 2 চামচ, হলুদ গুঁড়ো সামান্য, শুকনো মরিচ গুঁড়ো 2 চামচ, লবণ 2 চামচ। লবণ প্রথমে কম দিলে সমস্যা নাই, পরে আবারও অ্যাড করা যাবে। এবারে চিকেনগুলো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেব। এবারে টক দই 1 চামচ দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটানো টক দই চিকেনের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিব, এপিট ওপিট মেখে। নিলাম। এবারে 1 ঘন্টা রেস্টে রাখব। এবারে আলুতে শুকনো মরিচ গুঁড়ো সামান্য এবং লবণ সামান্য দিয়ে মেখে রেখে দেব। চুলাতে একটি প্যান বসিয়ে নিলাম। প্যানে সরিষার তেল নিলাম। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়েই করব। এবারে আলুগুলো ভাজার জন্য প্যানে নিলাম এবং আলুগুলো এপিট ওপিট খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া আলুগুলো একটি বাটিতে উঠিয়ে নেব। প্যানে আরও একটু তেল অ্যাড করে এখানে রেস্টে রাখা চিকেন দেব। তার আগে তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি দিয়ে নেড়ে নিলাম। এবারে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং রসুন নিলাম। রসুন এবং পেঁয়াজ দিয়ে মশলাগুলো বেশ ভালো করে একসঙ্গে ভেজে নিতে হবে। কিছুটা কালারের চেঞ্জ হলে এখানে চিকেন দেব। চিকেনগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আবার ঢাকনা খুলে আমরা ভালো করে